हेलो स्टूडेंट्स, शामीम कोचिंग सेंटर यूट्यूब चैनले तुम्हारे स्वागत। आजकेर वीडियोटिते आमी तुम्हारे देखाबो उच्च माध्यमिक राष्ट्रविज्ञान पंचम अध्याय थेके प्रथम आठ मार्केर प्रश्न और उत्तर। आमार छात्र छात्रीदेर लिखे देवा सहज सरल भाषा लिखे देवा आठ मार्केर प्रथम प्रश्न और उत्तर आजकल भिडियो आमी तोमादेर देखाबो। बुझते पारले तो? ताहले उच्च माध्यमिक राष्ट्रविज्ञान पंचम अध्याय थेके तोमरा 2022 सालेर जन्नो टेस्ट और फाइनल परीक्षार जन्नो जे प्रथम बोर्ड प्रश्नटी पढ़बे देखे नाओ। प्रश्नटी कि तोमरा सकले स्क्रिने देखते पाच्छो, लेखा आछे गांधीजीर सत्याग्रह सम्पर्कित धारणाटी आलोचना करो। ठीक आछे, एटा किन्तु आठ मार्केर प्रश्न उत्तर। আমি আমার ছাত্রছাত্রীদের একদম সহজ সরল ভাষায় লিখে দিয়েছি, সেই প্রশ্ন উত্তরটি আমি তোমাদের এখন দেখাচ্ছি। উত্তরটির প্রথমে তোমরা পয়েন্ট করবে, লিখবে ভূমিকা, লিখবে আমি ধীরে ধীরে পড়ছি, তোমরা ভিডিওটি থামিয়ে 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 সম্পূর্ণ নোটস লিখে নেবে। ভিডিওটি দেখানোর আগে আমি তোমাদের বলি, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, এরকম উচ্চ মাধ্যমিক 2022 এর চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এসএকিউ বোর্ড প্রশ্ন উত্তর এবং সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও, এরপরে সমস্ত ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো উত্তরটির প্রথমে তোমরা পয়েন্ট করবে ভূমিকা, লিখবে গান্ধীজি সুসংবদ্ধভাবে স্বতন্ত্র রাজনৈতিক দর্শন প্রচার বা প্রতিষ্ঠা করেননি। গান্ধীজির সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক और नैतिक जीवन समस्या सम्पर्कित निजे ध्यान धारणा और अभिज्ञता राष्ट्रचिंतार रूप नहीं। पॉइंट कर सत्याग्रह, ये पॉइंट सब तुम्हारा लिखबे सत्याग्रह कथाटर अर्थ हल सत्यर जन्न आग्रह। गांधीजी सत्याग्रह आदर्श हल सत्यर जन्न तपस्या बा अन्यायर बिरुद्धे प्रतिरोध। तब लिखबे सत्याग्रह दुर्बल अस्त्र नय, एटी एक्टी आत्मशक्ति, एते कापुरुषता बा भीरुतार कोनो स्थान नहीं। गांधीजीर सत्याग्रह हलो एमन एकटी आदर्श जेखाने प्रेम और भालोबासार साहाज्ये प्रतिपक्षेर हृदय परिवर्तन करा जाए। नेक्स्ट पॉइंट करबे सत्याग्रहेर उत्स, ए पॉइंट सब लिखबे अहिंसा और प्रेमेर बाणी, गीतार निष्कर्म एवं मानवतार आदर्श और हजरत मुहम्मदेर सहज सरल जीवन दर्शन गांधीजी के सत्याग्रहेर आदर्शेर प्रति आकृष्ट करेछे। तारपर पॉइंट करबे सत्याग्रहेर दर्शन, लिखबे सत्याग्रह हलो एक सुसंहत जीवन दर्शन। सत्याग्रह हलो सत्यर जन्न समबेत एक समसामयिक उद्योग। सत्याग्रह हलो एक सत्य दर्शन। सत्याग्रह हलो अन्यायर बिरुद्धे प्रतिरोध। प्रतिरोध अस्त्र दिए मानुषेर मन जय करा जाए। तारपर पॉइंट करबे सत्याग्रहेर अर्थ, लिखबे सत्याग्रह बोलते बोझाय सत्यर प्रति आग्रह के। सत्याग्रहेर मध्ये हिंसार कोनो बासना थाके ना, एछाड़ाओ एई सत्याग्रहेर मध्ये अराजकता सृष्टि करार कोनो अभिप्राय थाके ना। सत्याग्रहेर धारणा व्याख्या करते गिये गांधीजी बोलेन सत्यता छाड़ाओ सत्याग्रहेर ओपर दुटी नीति हच्छे अहिंसा एवं आत्मपीड़न। तारपरे पॉइंट करबे आत्मिक शक्तिर संग्राम, लिखबे गांधीजी बोलेछेन सत्याग्रह हलो एक आत्मिक शक्तिर संग्राम। ए हलो एमन एक धरनेर संग्राम जेखाने प्रचलित अर्थे जय पराजय बोले किछु नेई, अर्थात सत्यके प्रतिष्ठित कराई हलो एई संग्रामेर मूल उद्देश्य। तारपर पॉइंट करबे जन्मगत अधिकार, এই পয়েন্টের সঙ্গে লিখবে গান্ধীজি বলেন সত্যাগ্রহ হলো মানুষের সহজাত অধিকার, তাই প্রতিটি মানুষের কাছেই জন্মগতভাবে এ হলো এক অর্জিত অধিকার, তাই গান্ধীজি একে পবিত্র অধিকার বা পবিত্র কর্তব্য বলে অভিহিত করেন। তারপরে একটু পেরা করবে, পেরা করে তোমরা এটা লিখবে, দেখো
ভিডিওটি থামিয়ে থামিয়ে সম্পূর্ণ নোটস লিখে নেবে কিন্তু। 2022 সালের পঞ্চম অধ্যায় অর্থাৎ 5 নম্বর অধ্যায় থেকে 1 নম্বর বট প্রশ্ন যেটি পড়তে হবে খুবই ইম্পর্টেন্ট, সেটি আমি তোমাদের কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, তারপর একটু পেরা করে লিখবে, উপরের আলোচনা থেকে বলা যায় যে গান্ধীজি মার্ক্সবাদীদের মতো রাষ্ট্রকে দক্ষিণযন্ত্র বলে বর্ণনা করেছেন। তার মতে সত্যাগ্রহ হল এমন এক আত্মশক্তি যার দ্বারা প্রতিপক্ষের মন জয় করা যায়। সত্যাগ্রহে শক্তির প্রয়োজন হয় না, কারণ সত্যাগ্রহ হল এক আত্মিক শক্তি। এই নীতির মাধ্যমে মানুষের মুক্তি স্বাধীনতা অর্জন উভয়ই সম্ভব। তাহলে পঞ্চম অধ্যায় অর্থাৎ 5 নম্বর অধ্যায় থেকে প্রথম ব্রট ও প্রশ্ন উত্তরটি কী লিখবে আমি তোমাদের দেখালাম। এরপরের ভিডিওটি 5 নম্বর অধ্যায় থেকে 8 মার্কের 2 নম্বর কোশ্চিন কী পড়তে হবে আমি তোমাদের এরপরের ভিডিওতে দেখাবো। প্রশ্নটি কি তোমরা সকলে স্ক্রিনে দেখতে পাচ্ছ, লেখা আছে মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। এরপরের ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তোমরা যারা আমার এই ইউটিউব চ্যানেল নতুন, এরকম উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের নোটস পাওয়ার জন্য এবং সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও, এরপরে সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি দেখে তোমরা যদি সত্যি উপকৃত হও এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে এক্ষুনি একটি ভিডিওটিতে লাইক দিয়ে দাও। থ্যাংকস ফর ওয়াচিং।